বিশেষ করে আজকে কি দেখাবেন ফারুক ভাই? টেবিল আইটেম, পড়ার টেবিল। হ্যাঁ, এটা কি পড়ার টেবিল? হ্যাঁ, এটা খাটের উপরে বসে। হ্যাঁ হ্যাঁ, ভাইরাল খুবই ভাইরাল। হ্যাঁ, বিড়ালটা হলো ভাইরাল নাকি? ওকে, নাম কি এটার? এটার নাম হচ্ছে মিনা। হ্যালো, ভালো আছো তুমি? ভালো আছো? হ্যাঁ, ওকে, রিপিট করবে। ওকে, ডল আছে। ডল এটা খুব সুন্দর ডল। এটা বাচ্চাদের জন্য খুবই কিউট। বাচ্চারা পড়ার টেবিলে বসে কিন্তু গরমের সিজন আসছে, এখন গরমের প্রচুর ফ্যান চলবে, ফ্যানগুলো কিন্তু চালাতে পারেন বাচ্চা। ওকে, এগুলো বলে দেন কোনটা কত প্রাইস? এগুলো আপনি পড়বো 450 টাকা করে, আর এটা পড়বো 650 টাকা। 650। ওকে, বলেন একটা একটা করে বলেন। 100 টাকার এরকম সেট। তারপর বার্থডে এর যে আইটেমগুলো, পার্টি স্প্রে, পার্টি পপার, পার্টি স্প্রে, কি রিমোট কন্ট্রোল রিচার্জেবল। ওকে, এটা পড়বে আপনার 5 তলা পর্যন্ত। এটা 5 তলা পর্যন্ত রিমোট কন্ট্রোল সিস্টেম। হ্যাঁ, রিমোট কন্ট্রোল সিস্টেম। হ্যালো, আসসালামু আলাইকুম বেশ। আজকে আমি খেলনা আইটেম নিয়ে আসছি, আর একটা পড়ার টেবিল নিয়ে, খুবই বিশ্বাসযোগ্য টেবিলটা। ওকে, আজকে হলো বাচ্চাদের আইটেম। সকল আইটেম হলো বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য। বিভিন্ন আইটেম মানে খেলার জগতে যা আছে সকল আইটেম গুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। বিশেষ করে আজকে কি দেখাবেন ফারুক ভাই? টেবিল আইটেম, পড়ার টেবিল। হ্যাঁ, এটা কি পড়ার টেবিল? হ্যাঁ, এটা খাটের উপরে বসে পড়তে পারবে। এটা ওকে, বাচ্চারা কিন্তু খাটের উপরে বা ফ্লোরে যে কোনো স্থানে কিন্তু এটা বসে পড়াশোনা করতে পারবে। এই সাইডে কি এগুলো এই সাইডে বই রাখার জন্য, কলম টলম অনেক কিছু, কলম এগুলো রাখার জন্য স্পেস আছে। আর কি ফ্যাসিলিটি আছে এটার ভিতরে? এটা ফ্যাসিলিটি যে পড়ালেখার জন্য বাচ্চাদের আছে, বইটি আছে। মানে এটা কি মুভ টুপ করা যায় না এরকম স্টিলই থাকে? না, এটা স্টিলই থাকে। হইলে এটা আপনি করতে পারবেন। কি করা যাবে এটা? এটা ঘোরায় উল্টা দিকেও আপনি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এখানে কি ডাবল দুইটা কালার হবে, বিভিন্ন কালারের পার্থক্য না? এটা হলো রেড কালার। আচ্ছা, এখানে আর বই কিনা লাগবে না ভিউয়ার্স। বাচ্চাদের বই এখান থেকে পড়তে পারবে। অক্ষরের যে প্রবলেম গুলা, ওই বই আর কিনা লাগবে না, অক্ষরগুলো এখান থেকে শিখতে পারবে। আর আরেকটা কালার হলো পিঙ্ক কালার। জি, ওকে, দুইটা কালারই হয়? তিনটা কালার। আরেকটা কি কালার হয়? আরেকটা পেস্ট কালার হবে। পেস্ট কালার আছে বাইরে। আচ্ছা, পেস্ট কালার আছে এখানে। এই যে অনেকগুলা কালার আছে, এখান থেকে দেখে নেবেন। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। আগে হলো পড়ার টেবিলটা বাচ্চাদের, এটা আমরা আগে শেষ করে দেই নাকি? জি। এটা প্রাইস কিরকম? প্রাইস পড়বে আপনার হলো 450 টাকা। 450 টাকা। আপনি ভিডিও দেখা কেউ করলে ডিসকাউন্ট হবে। জি, ওকে, 450 টাকা হলো এগুলো পার পিস। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো স্থানে নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু ভিউয়ার্স পেমেন্ট করতে পারবেন। জি, ওকে ফারুক ভাই, তাহলে পরের টেবিলটা শেষ। হ্যাঁ, পরের টেবিল শেষ। আর কি কি আছে? যে পুতুলের কালেকশন গুলো দেখা যাচ্ছে, হিউজ কালেকশন বাচ্চাদের। হ্যাঁ, বাচ্চাদের পুতুল কালেকশন গুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, এর আগে কোনটা যেন দেখাইছিলেন? বিড়ালটা খুব ভাইরাল, খুবই ভাইরাল। হ্যাঁ, বিড়ালটা হলো ভাইরাল নাকি? ওকে, নাম কি এটার? এটার নাম হচ্ছে মিনা। হ্যাঁ, মিনা বিড়াল। ওকে, মিনা। তো ঠিক আছে, এরকম একটা ক্যাট আপনারা যদি পারচেজ করতে চান, এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে 450 টাকা। 450 টাকা। ওকে, তারপরে এরকম ডগ আছে। ডগ আছে 400 টাকা করে। 400 টাকা পার পিস। টাইগার আছে 400 টাকা। ওকে, 400 টাকা। হ্যাঁ, তারপর আপনার টকিং টম আছে, একটা নতুন আসছে টকিং টম বার্ডের। হ্যাঁ, যেটা বলবেন ওইটাই বলবো আর কি। ওকে, যেটা বলবেন ওইটাই বলবে, মানে রিপিট করবে। হ্যাঁ, আমি চালু করে দেখাচ্ছি আপনাকে, দেখছেন? ঠিক আছে, হাই বার্ড। হ্যাঁ, আবার আপনি কথা বলতে কথার জন্য নিচে থেকে সেট করতে হবে নাকি? এই এখান থেকে হ্যালো বলেন। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, হ্যালো, ভালো আছো তুমি? ভালো আছো?
হ্যাঁ, ওকে, রিপিট করবে। repeat ওকে, করবে, এটা হ্যাঁ। প্রাইস কত? এটা প্রাইস পড়বে 550 টাকা। 550 টাকা। ওকে, চার্জার সিস্টেম এটা। চার্জার সিস্টেম, রিচার্জার। হ্যাঁ জি। ওকে, তারপর এই ডল আছে। ডল আছে, ডল এটা খুব সুন্দর ডল, এটা বাচ্চাদের জন্য খুবই কিউট। ওকে, এটা প্রাইস কত? এটা পড়বে আপনার 750 টাকা। এটা কি ব্যাটারি সিস্টেম? হ্যাঁ, ব্যাটারি সিস্টেম, মিউজিক হবে। মিউজিক হবে? হ্যাঁ, এই যে বিভিন্ন মিউজিক হবে। হ্যাঁ, মাম্মি ড্যাডি বলবে আর কি। ওকে, এই যে মিউজিক। ঠিক আছে। পাপ্পা তারপরে হলো ফ্যান, বাচ্চারা পড়ার টেবিলে বসে কিন্তু গরমের সিজন আসছে, এখন গরমের প্রচুর ফ্যান চলবে। ফ্যানগুলো কিন্তু চালাতে পারেন, বাচ্চাদের পড়ার টেবিলের পাশে রেখে দিতে পারেন, রিচার্জারেবল নাকি? রিচার্জেবল। এগুলো প্রাইস কিরকম? এগুলো প্রাইস পড়বে আপনার, এটা 350 টাকা, এটা 450 টাকা। 450 টাকা। আর এর আগে ছিল লাইটের আর আইটেম অনেকগুলো আছে, রাখা দিচ্ছি। এখন আমরা তো শীত পড়ে না, এই জন্য আমরা ভিতরে এখন তো আস্তে আস্তে গরম পড়তেছে, এগুলো লাগবে। আচ্ছা, তো ঠিক আছে। এরপর আমরা কোনটা দেখবো? আপনার এটা এগুলো একটু দেখা দেন। এটা হলো আপনার হলো টকিং টম। টকিং টম, হ্যাঁ, ক্যাকটাস বলে এটা। এটাও কি কথা রিপিট করবে? হ্যাঁ, কথা রিপিট করলে চলবে। ওকে, এই যে সুইচ সিস্টেম এখানে, এই যে হ্যাপি বার্থডে বলে। ওকে, বিভিন্ন মিউজিক আছে, কথা বলতে পারবেন। হ্যালো হ্যালো হ্যালো, কি খবর তোমার? ওকে, এরকম কালার আছে, স্পাইডারম্যান আছে, তারপর ক্যাকটাস আছে, অনেক আইটেম আছে, বিভিন্ন আইটেম আছে। হ্যাঁ জি। এগুলো প্রাইস কিরকম? এগুলো আপনি বর্তমানে এখন কম দামে দিচ্ছি, 450 টাকা দিচ্ছি। 450 টাকা। আগে 550 ছিল, 450 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তারপর আমরা ফিশের একটা খেলনা দেখতেছি। এটা তো খুবই পছন্দ। রিমোট না ব্যাটারি? এটা হলো আপনার ব্যাটারি, আপনি চলবে, আপনার 3টে বসির চিপ আছে, মাছ ধরতে পারবে এটা। ওকে, বসির সিপ আছে, এই সিপ দিয়ে, এই যে নিচে সিপ দিয়ে এই মাছগুলো উঠানোর জন্য খেলনা সিস্টেম। বাচ্চাদের খুবই পছন্দ এটা। এটা আপনার 300 টাকা করে। 300 টাকা। ওকে, 300 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তারপর বাচ্চাদের একটা খেলনা আছে যে পাজল, এটা খুবই চলে বাচ্চাদের জন্য, মানে মিলাবে আর কি। পিরামিড আছে, তারপর আপনার চার কোণ আছে। ওকে, এগুলো প্রাইস কিরকম? এগুলো প্রাইস আপনার 180 টাকা করে। 180 টাকা পার পিস। ওকে, 180 টাকা করে পার পিস। তারপর আর কি আছে, আমরা কি দেখব? এই যে মুরগি বাচ্চা চায় অনেকে। এটা কি ব্যাটারি সিস্টেম? এটা না, চাবি সিস্টেম। চাবি সিস্টেম দেখি একটু দেখিয়ে দেন। আচ্ছা, চাবি দিলেই চলবে এটা। চাবি দিলে চলতেছে। ওকে, অসাধারণ কিন্তু চাবি সিস্টেম। এটা ঘোরালেই কিন্তু দাম কম আছে, মাত্র 80 টাকা করে। 80 টাকা পার পিস, 80 টাকা। আর এই যে পাজলস গুলো আপনার 180 টাকা। 180 টাকা করে পার পিস। ওকে, তারপর এই যে বড় একটা পুতুল দেখা যাচ্ছে, চশমা পরা ম্যাডাম। পুতুল আছে, এটা মিউজিক বলে, মিউজিক হবে। মিউজিক হবে না? হ্যাঁ, ক্যাপ আছে, একটা ক্যাপ আছে, গ্লাস আছে না, এটার সাথে চশমা। হ্যাঁ, চশমা আছে, চশমা যে এটা যেরকম চশমা, এর সাথে চশমা ফ্রি পাচ্ছেন আপনারা। ওকে, চশমা ফ্রি। প্রাইস কিরকম এরকম পুতুলগুলো? প্রাইস পড়বে আপনার 1050 টাকা। 1050 টাকা। ওকে, তারপর আরেকটা দেখা যাচ্ছে, এটা কি? এটা ড্যান্সিং ডল। ড্যান্সিং ডল, জি। ওটা সাউন্ড অফ করে দেন। এটা সাউন্ড হবে। ড্যান্সিং ডল, এটা আপনি ব্যাটারি দিলে চলবে আর কি। ব্যাটারি দিলে ড্যান্সিং করবে হ্যাঁ, নাকি? ড্যান্সিং করবে। ওকে, অসাধারণ কিন্তু। এটা প্রাইস কত? এটা 550 টাকা। 550 টাকা। ওকে, তারপর আমরা পুতুলগুলো একটু শেষ করে দিই নাকি? এখানে জাস্ট প্রাইস গুলো বলে দেন, কোনটা কত প্রাইস? এগুলো আপনি পড়বে হলো 450 টাকা করে, আর এটা পড়বে 650 টাকা। 650। ওকে, বলেন একটা একটা করে বলেন কোনটা কত প্রাইস। 650 টাকা, এটা আছে 800 টাকা, এটা আছে 1200 টাকা, এটা আছে আপনার 750 টাকা। তারপরে ওয়েট তো ক্যামেরা ঝামেলা করতেছে। হ্যাঁ, বলেন। যেটা আছে আপনার 750 টাকা, এটা মিউজিক হবে, মিউজিক সিস্টেম। মিউজিক সিস্টেম, ওকে। তারপরে এখানে আরো আছে যে এটা আছে 1200 টাকা। ওটার নাম কি? এটা হলো মিসেলো পান্ডা, টেডি ভাই। হ্যাঁ, পান্ডা, টেডি ভাই, বড় সবচেয়ে বড়। তারপরে আরো ঢল আছে টেডি ভাই এখানে, বড় বড় আছে। ওকে, এটা কি এটার সাথে থাকবে? হ্যাঁ, এর সাথে থাকে, ওকে, লাভটা থাকে। প্রাইস কিরকম এটার? এটা প্রাইস হবে আপনার 950 টাকা। 950 টাকা। জি, ওকে। তারপর কি আছে? তারপরে আরেকটা পূজাভূতির মতো একটা আছে ডল। এটা প্রাইস কত? এটা পড়বে আপনার 550 টাকা। 550। ওকে, তারপর এই যে বাচ্চাদের ব্যাগগুলো, এই যে পুতুলের, হ্যাঁ, পুতুলের ব্যাগগুলো আছে। হ্যাঁ, এই যে ব্যাগ আছে, ব্যাগগুলো হবে বাচ্চারা, ছোট বাচ্চারা এগুলো ইউজ করতে পারে। যারা 0 বছর বা ক্লাস 1 এরকম ইউজ করে তাদের জন্য। এটা প্রাইস অনেকটা কালার হবে। এটা প্রাইস পড়বে আপনার 550 টাকা। 550 টাকা এই ব্যাগ। জি, প্রাইস তো একটু কম হওয়ার কথা, বেশি প্রাইস মনে হচ্ছে না? না, এটা চায়না তো, এটা চায়না। 50 টাকা আর ডিসকাউন্ট করে দিব আমি, সমস্যা নেই। ওকে, কিছুটা ডিসকাউন্ট হবে। তারপরে এই যে ডলগুলো একটু প্রাইস বলে দেন। এই যেটা বলছিলাম, এটা আপনার 650 টাকা। 650। জি, সিরিয়ালে ধরবেন না, এই যেভাবে সেভাবে রাখেন, জাস্ট প্রাইস গুলো বলতে থাকেন। এটা 650, এটা 650। ওকে, এগুলো 450, এগুলো 450। ওকে, এটা 400 টাকা, এটা 400 টাকা।
ওকে, আর এটা আছে 300 টাকা। 300 টাকা। এই যে পিছনে আপনার এটা প্রাইস কত? এটা আছে আপনার, এটা রাখা যাবে 700 টাকা রাখা যাবে। 700 টাকা। ওকে, হ্যাঁ, ওই যে উপরে আছে 700 টাকা। তারপরে এই যে ব্যাগটা, এটা একটা হাঁস। হাঁস, এটা কি ব্যাগ না হাঁস? হাঁস এটা। ও হাঁস, এটা প্রাইস কত? এটা 350 টাকা। 350 টাকা। জি। ওকে, আর বাচ্চাদের এখানে আরো হিউজ পুতুল আছে। খেলনা আছে, এই যে সবগুলো তো আর দেখানো সম্ভব নয় ভিউয়ার্স। এখানে পুতুল আছে, আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন কোনটা চাচ্ছেন বাচ্চাদের অনেক পুতুল ওই আইটেমগুলো। এগুলো পিস কত করে সেট? এগুলো আপনি 150 টাকা আর 100 টাকা। 150 100 টাকার এরকম সেট। তারপর বার্থডে যে আইটেমগুলো, পার্টি স্প্রে, পার্টি পপার, পার্টি স্প্রে, এগুলো সব প্রাইস কিরকম? কোনটা কিরকম প্রাইস? আপনি পার্টি স্প্রে 60 টাকা আর হলো পার্টি পপার 100 টাকা। ওকে। আর আপনার হলো বেলুন জাতীয়, এটা হলো আপনার হ্যাপি বার্থডে লেখা, হ্যাঁ, এটা হলো আপনার 150 টাকা করে। 150 টাকা। জি। ওকে, তারপর খেলনার দিকে আসি। কার সিস্টেম, কার আছে, এই বড় বড় কারটার কার প্রাইস আছে। কিরকম? এটা পড়বে আপনার হলো 1150 টাকা। 1150। এটা কি রিমোট কন্ট্রোল? রিমোট কন্ট্রোল, রিচার্জেবল। রিচার্জেবল। ওকে। আবার আছে ব্যাটারি গুলো আছে 550 টাকা করে। শুধু ব্যাটারি? হ্যাঁ, ব্যাটারি। ব্যাটারি কয়টা লাগে? রিমোট ব্যাটারি। হ্যাঁ, ব্যাটারি লাগে 4টা আর 2টা 6টা ব্যাটারি। ওকে, রিমোট ব্যাটারি। আর এটা বড় কিন্তু এটা রিচার্জেবল। আবার চার্জার গুলো আছে যেখানে, এটা কিন্তু আরেকটা কালার না? কালার আছে বিভিন্ন। এটা যে চার্জারটা আছে এটা 750 টাকা। ওকে, তারপর কি আছে? হেলিকপ্টার দেখা যাচ্ছে, হেলিকপ্টারটা হাতে নেন। এটা তো বিভিন্ন কালার আছে না? এটা অনেক চলতেছে বর্তমানে। এটা প্রাইস কত হেলিকপ্টার? এটা প্রাইস হলো আপনার 450 টাকা। 450 টাকা। জি। আর ওকে। এটা বড় একটা আছে, এটা আপনার 1650 টাকা। কয়তলা উঠবে এটা? এটা ওর আপনার 5 তলা পর্যন্ত। এটা 5 তলা পর্যন্ত রিমোট কন্ট্রোল সিস্টেম? হ্যাঁ, রিমোট কন্ট্রোল সিস্টেম। ওকে। আর এটা সেন্সর না? এটা সেন্সর এবং রিমোট কন্ট্রোল দুইটাই কাজ করবে? 3 তলা পর্যন্ত উঠবে। ওকে, 3 তলা পর্যন্ত। জি। তারপরে এখানে বিভিন্ন কার দেখা এয়ার যাচ্ছে। বাস আছে। ইয়ারবাস। হ্যাঁ, ব্যাটারি যে প্লেন, এটা কি চাকাতে চলে? চাকাতে চলে, নিচে চলে। ওকে, এটা প্রাইস কত? এটার দাম পড়বে 450 টাকা। 450। জি। ওকে, তারপরে যে এখানে কারগুলো, পোল্ট্রি, হার্ডে পোল্ট্রি আছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্রাইস কত এটা? 1350 টাকা। ওকে। আর নিচে ডাইনোসর দুইটা আছে। কালার নাকি? হ্যাঁ, ডাইনোসর আছে। ডাইনোসর, এটার প্রাইস কত? ডাইনোসর পড়বে আপনার 800 টাকা। ওকে। তারপর ডিম হাঁস আছে। ডিম পারে? হ্যাঁ, ডিম হাঁস 650 টাকা। 650। আপনার গরু আছে 550 টাকা। ওকে। তারপরে এখানে ছোট ছোট গাড়ি আছে, ছোট গাড়ি 300 টাকা করে। 300 টাকা করে পার পিস। ওকে। তারপর অনেক মডেল আছে, আরো গাড়ি আছে, ডল হাউস আছে। ডল হাউস গুলোর প্রাইস কিরকম? ডল হাউস এটা 1200 টাকা। 1200 টাকা। এটা বিভিন্ন বাড়ির এগুলো সেট করতে পারবে নাকি? তারপর রোবট গাড়ি আছে, রোবট। তারপরে ড্রোন আছে। ড্রোন, বাচ্চাদের ড্রোন। এটা কি ক্যামেরা সিস্টেম না ক্যামেরা ছাড়া? ক্যামেরা হালা পাওয়া যাবে। আচ্ছা, ক্যামেরা, এই ড্রোনটার প্রাইস কত? এটা পড়বে আপনার হলো 2550 টাকা। কত তলা পর্যন্ত উঠবে? এটা 5 তলা পর্যন্ত। 5 তলা পর্যন্ত। তারপর আর এখানে রোবটের আপনার প্রাইস কত? রোবট পড়বে আপনার 550 টাকা। 550। আর ডলের যে সেট, ডল হাউস আপনার আছে হলো এটা 1150 টাকা। 1150 আর টাকা। ছোটটা আছে 50 পিসের বল, ওটা পড়বে 950 টাকা। 50 পিসের? হ্যাঁ, আর 100 পিসের। 100 পিসের, এই যে লেখাই আছে। হ্যাঁ, 100 পিসের। 100 পিস। হ্যাঁ, আর এখানে আবার যে ডল হাউস আছে, উপরে দেখেন। হ্যাঁ হ্যাঁ। ডল হাউস। ওকে, ডল হাউস। এটা পড়বে আপনার 850 টাকা। 850 টাকা। জি। ওকে। খেলনার বিভিন্ন আইটেম গুলো, এই যে কার গুলো আছে, এগুলো প্রাইস কিরকম? এগুলো আপনি পার পিস পড়ে হলো 150 টাকা। স্টিল বডি। স্টিলের বডি না? হ্যাঁ, স্টিল বডি। স্টিলের বডি। কত বললেন প্রাইস? 150 টাকা। 150 টাকা। যেখানে আরো আপডেট আছে স্টিল বডি সব। স্টিলের বডি নাকি? পার পিস 150 টাকা। 150 পুরোটাই মেটাল গাড়ি। হ্যাঁ। ওকে, মেটাল। মেটাল, হ্যাঁ। ওকে, মেটালে 150 টাকা পার পিস। জি। ওকে, মেটালের বডি গুলো 150 টাকা পার পিস। ঠিক আছে ভিউয়ার্স, এই যে হরিণটার প্রাইস কত? হরিণটার প্রাইস এটা হলো বড়টা, এটা আপনার 950 টাকা। আর এই যে সিংহ, এটা হলো আপনার 400 টাকা। 400 টাকা। জি। আর এই যে বাচ্চাদের একটা পপেট, এই খেলাটা অনেক চলতেছে বাচ্চাদের জন্য খুবই। এটা কিভাবে? এটা আপনি প্রেস করলে হবে। হ্যাঁ, প্রেস করলে ফোটা। এটা বাচ্চারা অনেক পছন্দ বাচ্চাদের। ওকে, এটা প্রাইস কত? এটা আপনার 120 টাকা করে। 120 টাকা। জি। ওকে, হিউজের খেলনার হিউজ কালেকশন ভিউয়ার্স, সবগুলো দেখানো সম্ভব নয়। হিউজ কালেকশন। এই যে ডলগুলা, এই ডলগুলোর প্রাইস কিরকম? এটা আপনার 180 টাকা। 180 না? তো হাতে নেন। ওকে, 180। তারপর এখানে দেখা যাচ্ছে এটা কি? এটা হচ্ছে আপনার টিপি রোবট। টিপি রোবট। হ্যাঁ, টিপি রোবট। বাচ্চারা ভালো চিনে টিপি রোবট। এটা প্রাইস কত? 750 টাকা। 750 টাকা। জি। অনেক কালেকশন ভিউয়ার্স, অনেক কালেকশন। এতগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন কি কি কালেকশন চান। তারপরে যে এগুলো কি? এটা বাচ্চাদের স্লাইমস। হ্যাঁ, স্লাইম অনেক কালার হবে, বিভিন্ন কালার। 150 টাকা করে পাবেন। 150 টাকা পার পিস। জি। এটা ছোট আছে, ছোটটা 100 টাকা, আর ছোট আছে 50 টাকা। এটা অনেক আইটেম আছে আর কি। আচ্ছা, ঠিক আছে। এগুলো কি?
এটা হচ্ছে চুমকি। চমকি সিস্টেম, হ্যাঁ, চুমকি বাচ্চাদের ছেলেরা তো সবাই খুলে মুখে দেখান। করে। এখানে বিভিন্ন কালারের চমকি আছে, বাচ্চারা কিন্তু খেলাধুলা করে, হোলি টোলি হলে বা দিতে পারো বা জন্মদিনের বিভিন্ন জন্য। গায়ে হলুদে বা পার্টি প্রোগ্রামে এগুলা চমকি সিস্টেম আপনারা ইউজ করতে পারেন। তবে সাবধান, চোখে যেন না লাগে। চোখে লাগলে সমস্যা নাই, এটা কোনো ক্ষতি নাই। ওকে, প্রবলেম নেই। না না। আচ্ছা, তারপর ওই যে ওইটা কি, ওই যে কালার মেয়েদের একটা দেখা যাচ্ছে, এটা হলো আপনার বেস, বেস হ্যাপি বার্থডে বেস, এই যে সাইডে বেস লাগা যায়। ওকে, মানে ক্রস হ্যাঁ, ক্রস যে বেস, বেসটা, বেসটা ওকে, এটা। মানে বার্থডে লেখা থাকবে বার্থডে নাকি? বার্থডে অনেক আইটেম হবে, অনেক আইটেম আপনি আচ্ছা, যাচাই বার্থডে বাছাই আইটেমে পাবেন। যা চান ওইটা নিয়ে আমরা দরকার হলে আরেকটা সিঙ্গেল ভিডিও করব নেক্সট টাইমে। পাবেন অনেক কিছু তো পাবেন। ঠিক আছে ভিউয়ার্স, খেলনা আইটেমে যা যা লাগে বা যা আইটেম লাগে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন। ফারুক ভাই আছে, ফারুক ভাই আপনাদের সহায়তা করবে। আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, ইনশাআল্লাহ। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। খোদা হাফেজ।